আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বিডি লাইভ ট্রেলার চ্যানেলের প্রতিবেদনটি দেখছেন, আপনারা সবাইকে জানাই প্রীতীয় শুভেচ্ছা। আজকে আমি এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বহরপুরে সেন্টু ডেয়ারি ফার্মে। এই ফার্মটি পরিচালনা করছেন সেন্টু ভাই। তিনি দীর্ঘ কয়েক বছর যাবৎ তার খামারে গাভী ক্রয় বিক্রয় করে আসছেন। আজকে আমরা দেখব সেন্টু ভাই তার খামারে বর্তমানে কী কী জাতের গাভী রেখেছেন, গাভীগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে দর্শক আমরা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা সেন্টু ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। সেন্টু ভাই কেমন আছেন? এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আচ্ছা, তো বর্তমানে কী কী জাতের গাভী রাখছেন আপনি? আমার কাছে অস্ট্রেলিয়ার আছে, জার্সি আছে, শায়াল আছে, হলস্টার আছে, ফিজিয়াম, সব রকমের গাভী মনে করেন আমার এখানে আছে। আচ্ছা, যে গাভীগুলো আছে এই গাভীগুলোর দুধ কত লিটার থেকে কত লিটার? আমার কাছে ভাই সর্বনিম্ন 10 থেকে 18 লিটার পর্যন্ত আছে। বর্তমানে আছে 10 লিটার থেকে 18 লিটার দুধের গাভী। দাম কেমন এগুলোর? আমার কাছে 1 থেকে 1.5 লাখ, 1 লাখ 80, 2 লাখ পর্যন্ত আছে ভাই। প্রায় 2 লক্ষ টাকা দামের গাভী পর্যন্ত আপনার কাছে আছে। আচ্ছা আচ্ছা, সেন্টু ভাই চলুন গাভীগুলো আমরা একটু ঘুরে দেখি। চলুন দেখেন। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার পরিচয়টা যদি বলতেন। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আপনি আসছেন গাভী নেওয়ার জন্য তো আসছেন না? জি। আচ্ছা, এর আগে কি আসছিলেন এখানে? না, এই প্রথম আসছেন। আচ্ছা, তো দেখে কি গাভী পছন্দ করছেন? দেখতেছি, দেখে পছন্দ হইতেছে, মাত্র দেখলাম। তো দুধ কি দোয়াই দেখবেন নাকি? হ্যাঁ, দোয়া দেখবো। আচ্ছা, দুধ দহন করে দেখবেন। তাদের কথা কাজের সঙ্গে যদি মিল পান সেক্ষেত্রে গাভী নেবেন। হ্যাঁ। আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কি জাতের গাভী এটা? এটা অস্ট্রেলিয়ার জার্সি ভাই। জার্সি জাতের গাভী। এই গাভীটার বয়স কয় দাঁত? 2 দাঁত ভাই, প্রথম বাচ্চা। বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছেন। কি বাচ্চা ভাই সাথে? সাথে বকন বাচ্চা। সাথে বকন বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? বাচ্চা 6 দিন হচ্ছে, আজকের দিন ধরে 6 দিন হবে। বাচ্চার বয়স আজকে 6 দিন। জি। সারাদিনে আপনি কয় লিটার দুধ আশা করেন? সারাদিনে আমি 18 লিটার আশা করতেছি। আপনি আশা করছেন সারাদিনে দুধ 18 লিটার পাওয়ার সম্ভাবনা আছে? জি। বকন বাচ্চা সহ গাভীটার দাম আপনি কেমন চাচ্ছেন? দাম চাচ্ছে ভাই 1,65,000। বকন বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন 1,65,000 টাকা। সাথে এই বকন বাচ্চা। জি। ভাই কি জাতের গাভী এটা? এটা অস্ট্রেলিয়ার ফিজিয়াম ভাই। ফ্রিজিয়ান জাতের গাভী। জি। এই গাভীটার বয়স কয় দাঁত? ওটা আবার 2 দাঁত। বয়স 2 দাঁত। কি বাচ্চা ভাই সাথে এটা? সাথে ষাঁড় বাচ্চা ভাই। সাথে এটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? বাচ্চা 6 থেকে 7 দিন হচ্ছে ভাই। বাচ্চার বয়স আজকে 6 থেকে 7 দিন। জি। দুধ কয় লিটার আশা করতেছেন আপনি এই গাভীটা থেকে? সারাদিন আমি আশা করছি ভাই 17-18। আশা করছেন দুধ 17 থেকে 18 লিটার হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ। ষাঁড় বাচ্চা সহ গাভীটার দাম আপনি কেমন চাচ্ছেন? চাচ্ছি 1,65,000। ষাঁড় বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন 1,65,000 টাকা। ভাই কি জাতের গাভী এটা? এটা জার্সি ভাই। জার্সি জাতের গাভী। গাভীটার বয়স কয় দাঁত? গাভীটার বয়স 4 দাঁত। বয়স 4 দাঁত। কয়টা বিয়ান দিচ্ছে পর্যন্ত? প্রথম বাচ্চা দিয়েছে ভাই। প্রথম বিয়ানের গাভী। কি বাচ্চা ভাই সাথে এটা? সাথে বকন বাচ্চা। সাথে এটা বকন বাচ্চা। হ্যাঁ। বাচ্চার বয়স কয়দিন? বাচ্চার বয়স 25-26 দিন আছে। বাচ্চার বয়স আজকে 25 থেকে 26 দিন। জি। দুধ কয় লিটার করে পাচ্ছেন? দুধ পাচ্ছে সারাদিনে 15 লিটার। দুধ পাচ্ছেন সারাদিনে 15 লিটার। জি। বকন বাচ্চা সহ এই গাভীটার দাম আপনি কেমন চাচ্ছেন? দাম চাচ্ছে 1,55,000। বকন বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন 1,55,000 টাকা। সামনে যে বাচ্চাটা দেখা যাচ্ছে এটা বকন। জার্সি বকন বাচ্চা দেখতেছেন নিচে। ভাই কি জাতের গাভী এটা? এটা অস্ট্রেলিয়ার জার্সি ভাই। এটা জার্সি জাতের গাভী। জি। গাভীটার বয়স কয় দাঁত? গাভীটার বয়স 4 দাঁত। বয়স 4 দাঁত। কয়টা বিয়ান দিচ্ছে পর্যন্ত? প্রথম বাচ্চা ভাই, এই যে বাচ্চা শুয়ে আছে বকন বাচ্চা। প্রথম বিয়ান দিচ্ছে। হ্যাঁ। কি বাচ্চার সাথে? সাথে বকন বাচ্চা। সাথে বকন বাচ্চা। জি। বাচ্চার বয়স কয়দিন? বাচ্চা বয়স আজ 3 দিন। বাচ্চার বয়স আজকে 3 দিন। হ্যাঁ। এই গাভীটা থেকে ভাই কয় লিটার দুধ আশা করতেছেন? গাভীটার দুধ আশা করতে সারাদিনে ভাই 15 লিটার। আপনি আশা করছেন 15 লিটার দুধ পাওয়ার সম্ভাবনা আছে। জি। তো বকন বাচ্চা সহ গাভীটার দাম আপনি কেমন চাচ্ছেন? গাভীটার দাম ছিল 1,45,000। বকন বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন 1,45,000 টাকা। জি। গাভীটার সাথে বকন বাচ্চা। গাভীটার বকন বাচ্চা, জার্সি বকন বাচ্চা। বয়স আছে কয়দিন বললেন? আজ 3-4 দিন হচ্ছে ভাই। বয়স আজকে 3 থেকে 4 দিন। জি।
ভাই কি জাতের গাভী এটা? এটা অস্ট্রেলিয়ার ভাই। অস্ট্রেলিয়ান জাতের গাভী। জি। এই গাভীটার বয়স কয় দাঁত? গাভীটার বয়স 4 দাঁত। বয়স 4 দাঁত। কয়টা বিয়ান দিছে পর্যন্ত? দ্বিতীয় বাচ্চা ভাই। দ্বিতীয় বিয়ানের বাচ্চা। কি বাচ্চা ভাই সাথে এটা? সাথে বকনা বাচ্চা। সাথে এটা বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? বাচ্চা খুব জোরে 22-23 দিন হয়েছে। বাচ্চার বয়স 22 থেকে 23 দিন। জি। দুধ কয় লিটার করে পাচ্ছেন ভাই সারাদিনে? দুধ পাচ্ছে 16 থেকে 17 লিটার ভাই সারাদিনে। সারাদিনে দুধ পাচ্ছেন 16 থেকে 17 লিটার। জি। বকন বাচ্চা সহ এই গাভীটার দাম আপনি কেমন চাচ্ছেন? এটা বিক্রি হয়ে গেছে ভাই। গাভীটা কত দিয়ে বিক্রি করলেন? 1,70,000 ভাই। গাভীটা বিক্রি করলেন 1,70,000 টাকায়। জি। ভাই কি জাতের গাভী এটা? এটা অস্ট্রেলিয়ার ভাই। অস্ট্রেলিয়ান জাতের গাভী। জি। গাভীটার বয়স কয় দাঁত? 4 দাঁত। বয়স 4 দাঁত। কয়টা বিয়ান দিছে পর্যন্ত? প্রথম বাচ্চা। প্রথম বিয়ানের বাচ্চা। জি। কি বাচ্চা ভাই এটা? সাথে বকন বাচ্চা। বকন বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? বাচ্চা ভাই 28 দিন ভাই। বাচ্চার বয়স আজকে 28 দিন। জি। দুধ কয় লিটার করে পাচ্ছেন? দুধ পাচ্ছে সকালে 8 লিটার। সারাদিনে 12 লিটার পাচ্ছে। সকাল বিকাল দিয়ে 12 লিটার। সারাদিনে দুধ পাচ্ছেন 12 লিটার। হ্যাঁ। তো 12 লিটার কি দুধ হবে এই গাভীটা? এটা ভাই অস্ট্রেলিয়ার গাভী এক নম্বর। এই জাতটা দেখতেছেন না, এটা মান্টের পর দুধ হয়, বুঝতে পারছেন? জাত ছাড়া তো দুধ হবে না। আপনি বলতেছেন যে দুধ দিচ্ছে সারাদিনে 12 লিটার। 12 লিটার। বকন বাচ্চা সহ এই গাভীটার দাম আপনি কেমন চাচ্ছেন? দাম চাচ্ছে 1,30,000। বকন বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন 1,30,000 টাকা। জি। সামনে যে বাচ্চাটা দেখা যাচ্ছে এটা? হ্যাঁ, যে বাচ্চা 4টে আছে দেখতেছেন না, অরিজিনাল যে সিনাপ ই দেখেন, বাচ্চার সামনে বাইরে থেকে গরু 4টি হবে। আচ্ছা সেন্টু ভাই। জি ভাই বলেন। দুধের ব্যাপারে অনেক জায়গায় অনেকে নানান রকম ভাবে প্রতারিত হচ্ছে। জি। তো আসলে এই দুধের নিশ্চয়তা কিভাবে দিবেন? এটা ভাই যারা প্রতারণা হচ্ছে এরা নিজের দোষে প্রতারণা হচ্ছে। আচ্ছা, যেমন? মানে অরিজিনাল যারা প্রকৃত খামারি তার কাছে না আসি দালালের মাধ্যমে আসি গাভী কিনে নিলি সেদিনই চলে যাচ্ছে। অরিজিনাল প্রকৃত খামারের কাছে যেতে আসে, মনে করেন আমার বাড়িতে একজন কাল ভাই একজন আছে, আপনাদের সাক্ষাৎকার নিলেন, উনি আইছে 2 দিন 3 দিন থাকি, দোয়া সারি সকাল বিকাল দোয়া সারি, ওর বুঝে হলি লিবি না হয় চলে যাবে। আমি যেটা বলবো ওটা যদি 1-2 লিটার কম হয় লিয়া লাগবে না। মানে আমি বললাম 10, 9 হতেই পারে, স্বাভাবিক একটা কথা, 9 হতেই পারে আবহাওয়ার কারণে, কিন্তু 10-এর কাছে 7 হলে পারে ওটাকে মানবে না মনে করেন। এটা আমিও মানবো না, যে কিনবি সেও মানবে না মনে করেন। এই জন্য আমি যারা কিনবি সেসব দর্শক ভাইরে বলি, যারা প্রকৃত খামারি ওর কাছে আপনারা আসেন। আচ্ছা। দালালের কাছে আসলে মনে করেন দালালরা তো মনে করেন চাই ওর জিনিস ভালো হোক আর না হোক, আমার তো 10-এর কামাই হচ্ছে, এই চিন্তা করে ওরা গাভী কিনে দিয়ে চলে যায়। প্রকৃত খামারি যারা ওর কাছে আসবি ওরা মনে করে ব্যবসাটা একদিন কর না, ওরা একটা গাভী বেচলি যার কাছে বেচবি ওর এলাকাতে মনে করেন আরো 10টা কাস্টমার পাবে। এই জন্য আমি বলবো যে যেখান থেকে কিনুক ভাই, আমার বাসায় যে আসবি 1 দিন 2 দিন থাকি, দুধ গ্রহণ করি, তারপরে গাভী নেবে, না হলে লাগবে না ওটা। সেটা ঠিক আছে যে অন্তত দেখে তো নিতে হবে। আচ্ছা যাই হোক, আর একটা ব্যাপারে জানতে চাচ্ছিলাম। জি ভাই। যে গাভীকে নাকি কেউ কেউ ইনজেকশন পুশ করে দুধের জন্য। এটা ভাই ইংলিশের গাভী এখন বাংলাদেশে এটাকে বলে না, কিন্তু এটা মিথ্যা কথা বলে, যারা জানে না তারা এটা বলে ভাই। অরিজিনাল খামারি কাছে শুনবেন যেটা গাভী এটা ইংলিশের পুষ্কাল, আপনার যেটা দুধ হবে এটা এমনি হবে, আর যেটা দুধ হবে না ওটা সারাদিন চিকিৎসা করলে ওটা দুধ হবে না মনে করেন। আচ্ছা। এটা তো আমরা বুঝি মনে করেন, প্রকৃত খামারের কাছে আপনি জিজ্ঞাসা করবেন ভাই কোন গরু কিরকম, মনে করেন ওরা বলে দিবি যে কোন গরু কিরকম দুধ আসে, ওরা গরু দেখলেই বুঝতে পারবি। আর যারা গরু কিনতে আসে এরা কেউ তো গাভী চেনে না ভাই মনে করেন, ওরা অনেকেই গাভী চেনে না, আসি কিনে নিয়ে চলে যায়, বা ফোন করে ভাই বলেছেন এক কথা হচ্ছে আর এক কথা, এরা মেলা কথা বলে। যদি প্রকৃত খামারের কাছে আসলে আমি আশা করি আল্লাহর রহমতে এটা ঠকবে না মনে করেন। এটা আমি বলবো। তাহলে আপনি যেটাই বলছেন যে অন্তত দুধটা দহন করে দেখে নিতে হবে। 1 দিন 2 দিন দেখিলেন দুধটা দেখলে তার কোনো সমস্যা নেই। আপনি 2 লাখ 2.5 লক্ষ টাকা গাভী কিনতে পারতেছেন, আর দুধটা 1 দিন 2 দিন দোয়া নিতে পারবে না ওরা ভাই, এটা আপনি বলেন। ঠিকই বলছেন। সেটা না দোয়া মনে করে দর্শকে বলে ভাই দুধ হচ্ছে না গাভী। দর্শক আপনাদের উদ্দেশ্যে বরাবর মতো আজকে আবারও বলছি, আপনারা যেখানে যান না কেন অন্তত 2 দিন আপনারা দুধটা দহন করে দেখেন যে কি পরিমাণ দুধ পাচ্ছেন। তাদের কথা এবং কাজের সঙ্গে যদি আপনারা মিল পান সেক্ষেত্রে আপনারা গাভী ক্রয় করুন। তো সর্বোপরি দর্শক আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। সেন্টু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আপনার ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকুন।